তপ্ত দুপুরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এই প্রচণ্ড গরমে কেমন আছেন সবাই? এত গরম পড়েছে, এই গরমের মধ্যে এই সবুজের মধ্যে থাকাটাই মনে হয় শান্তি। সবুজ দেখলে মনে হয় যে কিছুটা শীতল শীতল লাগছে। এই সুন্দর রাস্তাটা ধানক্ষেতের আইল, আমরা তো আইল বলি, আপনাদের ভাষায় কি বলেন? এক একটা অঞ্চলে এই ধানক্ষেতের আইলকে এক এক নামে ডাকে, আমরা কিন্তু ক্ষেতের আইল বলি। তো এই গরমে এই সবুজের মধ্যে কিছুটা প্রশান্তি পাওয়া যায়। সবুজ দেখলে যেমন মনে শান্তি লাগে, চোখে শান্তি লাগে, কেমন যেন আমার কাছে মনে হয় সবুজ দেখলে তেমন ঠান্ডা ঠান্ডাও লাগে। এই দুপুরবেলা এই সবুজ নিয়ে এসেছি আপনাদের জন্য প্রশান্তি হিসাবে। আশা করি এই সবুজ দেখে আপনারা কিছুটা গরম কম অনুভব করবেন। যতক্ষণ সবুজের মধ্যে থাকি ততক্ষণই ভালো লাগে। আর এখন তো সবাই বলে ফেসবুকে নাকি সবুজ দিলেই ভাইরাল, ফেসবুক নাকি সবুজ পছন্দ করে, ঠিক আমার মতো। আমিও ভীষণ সবুজ পছন্দ করি, সবুজের মাঝখানেই থাকতে চাই, প্রকৃতির মাঝখানেই থাকতে চাই। এই প্রচণ্ড গরমের মধ্যে মনে হলো এই সবুজদের কাছে থেকেই কিছুটা শান্তি পাওয়া যাবে। আপনারাও আমার ভিডিওটা দেখে কিছুটা শান্তি নিয়ে নেন, সবুজের শান্তি। যতক্ষণই সবুজে থাকি ততক্ষণই প্রশান্তি। আসলে আমাদের দেশ একটা সবুজ দেশ। আল্লাহ আমাদের দেশে এত পরিমাণ সবুজ দিয়েছেন, যার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। অনেক দেশে কিন্তু আপনার এই গাছটা হয় না। আপনারা জানেন কি না জানি না, অনেক দেশ আছে যেমন কুয়েত, সেখানে কিন্তু সবুজ নেই, একেবারেই গাছপালা নেই। তারা অনেক টাকা খরচ করে তারা কিন্তু একটু গাছের ব্যবস্থা করে, তাদের বাড়ির সামনে একটু বাগান করার চেষ্টা করে, একটু সবুজ চোখে দেখার জন্য লাখ লাখ টাকা খরচ করছে এবং কৃত্রিমভাবে তারা ঘাস জন্মানোর চেষ্টা করছে, যেটা বাংলাদেশে মানে কি বলবো, আল্লাহর নিয়ামত। এত ঘাস বাংলাদেশ আল্লাহ দিয়েছেন, আমরা যেটার মূল্যই জানি না। অথচ যে দেশে নাই সেই দেশে কিন্তু তারা টাকার বিনিময়ে অল্প একটু সবুজ দেখার চেষ্টা করছে, একটু প্রশান্তি পাওয়ার চেষ্টা করছে। তাই আসুন দেশকে ভালোবাসি আর সবুজের মাঝখানেই থাকি। তো আমার মতো আর কে কে সবুজ পছন্দ করেন? আমি জানি আপনারা সবাই সবুজ পছন্দ করেন। আর এই গরমের মধ্যে প্রচুর পানি খাবেন এবং রোদে বের হবেন না। যতটুকু পারেন নিজেকে ছায়ার মধ্যে রাখার চেষ্টা করুন এবং বেশি বেশি করে তরল জাতীয় খাবার খান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।